নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। এবারে বরাক তরঙ্গের বুলেটিন সংবাদ। অসম মিজোরাম সীমান্তের কচুরতল এলাকায় মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসেন দক্ষিণ অসম রেঞ্জের ডিআইজি দিলীপ কুমার দে, হাইলাকান্দি জেলা শাসক মেঘনাদি দাহাল, পুলিশ সুপার পবেন্দ্র কুমার নাথ, ডিএসপি নবনীতা দাস সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। বুধবার বিকেলে কচুরতলে হাজির হয়ে মিজু দুষ্কৃতীদের সংগঠিত অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজ নেন, তাদের বাসস্থানের ব্যবস্থা করার পদক্ষেপ নেন জেলা শাসক। ক্ষতিগ্রস্তরা স্কুলে থাকার পাশাপাশি যাদের বসতবাড়ি অক্ষত রয়েছে তাদের নিজ বাড়িতে থাকতে বলেছেন জেলাশাসক। এদিকে জেলাশাসক, পুলিশ সুপার ও ডিআইজিকে পাশে পেয়ে স্থানীয় জনগণ বিভিন্ন দাবি তুলে ধরেছেন। হাইলাকান্দি থেকে বাহাদুল ইসলাম চৌধুরীর রিপোর্ট। হাউস ইজ ইন ডেঞ্জার স্যার, প্লিজ স্যার লুক ইন টু দিস। ইভেন স্যার ইয়েস্টারডে হোয়াট হ্যাপেন্ড ইট ইজ টোটালি ফিউ ইয়ার্স ব্যাক, 5-6 ইয়ার ব্যাক, আই ওয়াজ দ্য ওয়ান অফ দ্য মেম্বার অ্যালং উইথ দ্য ডেপুটি কমিশনার হাইলাকান্দি। স্যার লাস্ট টাইম হোয়েন দ্য আদিল খান ওয়াজ দেয়ার ইন সাচ এ ওয়ে, এ গ্রুপ অফ দ্য পিপলস ভেজিটেবলস মেক অ্যাকসেশন, দেন অ্যান্ড দ্যার ইনফরমেশন ওয়াজ গিভেন বাই মি, মানে অ্যাডভোকেট ফোন কল আসে ইনফর্ম মি, আই গিভেন দ্য ইনফরমেশন টু দ্য ইমিডিয়েটলি দ্য মেসেজ ইজ কমিং টু চিফ সেক্রেটারি অফ সেন্ট্রাল গভর্নমেন্ট, দে আর দ্য পুলিশ আর ইনফোর্স দেয়ার। স্যার অনলি ওয়ান থিং ইজ দ্যাট some people may commit such type of crime, they have to solution the government officers come because they should think that there is a brotherly relation both of the states and border should be maintained by the high level authorities, should not be made in interference by the people. So you convey the message to the Mizoram administration that the civilians should not be interfered. Any interference is to be made, that's to be made in presence of the high officials of the state government Assam and Mizoram, number one. Number two, the people's houses are set fire, they should be returned in their residences. Otherwise, this land will be they will be totally dispossessed. So, sir, consult with the deputy commissioner and the chief secretary to the responsible high level officials. Please do these things so that our people can go to that place. Otherwise, they will be sir dispossessed. And this is not the question, sir. 4 kilometers they entered. 4 kilometers. And this locality, I know personally, I am the Mizoram advocate. Even I appeared in the Mizoram Classic Court, Alakanti Court. I know everything. But the Mizoram people who are the very much intelligent, the sober, polite, they are not allowing these things. Even today I talked with Kalashi advocates, they also informed me better you consult with deputy commissioner and let the talk be started with deputy commissioner Kalashi and your deputy commissioner. We will cooperate with the Bar Association, will come forward. Tomorrow we are also sitting in the joint meeting, Bar Association, thereafter we consult with the High Court judge. With due respect, sir. Actual. ऐसे कोई कुछ जला के आके बोलेगा कि हमारा भी जला दिया, not like that. It must be, the picture must be very clear. Sir, this sir, okay, sir, thanks. But sir, apnara actual ji okolor manu gorjoli se dibo, etu circle officer ase, apnar prashasan manu ase, investigation kore actual mane kiya. Na, kintu amar sir demand will also be there. You will also be there. It's not that you are not out of the, you are also an Indian citizen, theek hai. So, we will also take you along. স্যার যে আমার যে মাটি কেদিনের পিছত পিছত এনেকুৱা মানে কিছুমান ঘর ওলাই দিলে, মেশিন ভাঙি দিলে, বম ব্লাষ্ট কৰি দিলে, কৰি কৰি আমাৰ অসমৰ মাটিখিনি মানে তেওঁলোক দখল কৰি আছে। লাহে লাহে কিমান জেগা আহিছে, আমি গৈছিলোঁ এনেই শান্তি বাৰ্তা দিব, তেওঁলোকো আমি শান্তি বাৰ্তা দিব বিচাৰোঁ। আপোনালোকে অনুষ্ঠিত কৰিব নালাগে, আমাৰ মানুহখিনি কৈছে আমাৰ অনুষ্ঠিত কৰিব নালাগে। আমাৰ লোকৰ আহি আছে, আমাৰ এছ পি ছাৰ আহি আছে, ডি চি ছাৰ আহি আছে, আপুনি আহি আছে, আহিলে এটা ছেটেল হ'ব। কিন্তু তেওঁলোকে ক'লে এইটো আমাৰ জমিন, কোনে আপোনাক পাৰ্মিশ্যন দিলে, কিয় আহিব ইয়াত, বেক গ' বেক, আমাৰ ৰিপৰ্টাৰ পৰা যাব দিয়া নাই। Yaar, a joint border committee with your people and our people. Okay. Yes. So there is a standing committee and I am the chairman of this. So isme kya hota hai, you organize sports events. Not that you spend some $1,000, you spend some $2,000, like it's a community sports. Dono mein अच्छा वो इंटर रिलेशनशिप होगा, दैट कैन बी ऑर्गेनाइज्ड। वी ऑर्गेनाइज्ड इन इट इन करीमगंज मदली छोड़ा, सो लास्ट ईयर द प्रेसिडिंग ईयर आई थिंक, सो दैट थिंग हैव स्टॉप्ड। उसमें भाईचारा बढ़ेगा, संपर्क अच्छा होगा, देयर विल बी कम्युनिटी
उसमें दैट यू कैन आल्सो আপনারা করতে পারেন গভর্নমেন্টলি কথা পাতিব আপনার ফরিয়ার কাইন্ড ইনফরমেশন সিভিল মানুষ আহে পুলিশে হেল্প করে থাকে পুলিশের সম্মুখত জুই দিয়া হয় আজি আপনাদের কইছে আপনার সম্মুখত আমি যাম না আপনার যাব নাকি লোক না যায় আমি আপনার মানিছো না যাব নকা নকরিব আমি গেলে আমার কেস ফাইল হব আমি এই মানুষ আপনার কথা কিন্তু মানুষ আহি ডাইরেক্ট গড় জ্বলাই দিয়ে সিভিল মানুষে লগত পুলিশ লগত থাকে স্যার এই সময়ত আমার মানুষখিনি ইমান নিরুপায় হয় আজি বহুত মানুষ নাইকিয়া হয়ে গেছে কত আছে কোনে কব নারিব এটা এটা অল্প আগত একটা ফটো আপনি চাইলে মানে আপনি আচরিত হয়ে যাব আমি জাস্ট একটা ফটো মারি রাখিছো এটা মানুষক ইমান বয়সর মানুষ এনেকুৱা অবস্থা আসলে জাস্ট এনেকুৱা অৱস্থাত আজি ঘৰৰ পৰা ওলাই অনা হৈছে তেওঁ মিজোৰামৰ চিভিল মানুহৰ পাৰ্মিশ্যন লয় এতিয়া অলপ আগত তেওঁৰ এম এল এ এজন আহিছিলে এজন মাজিষ্ট্ৰেট আছে আমাৰ মাজিষ্ট্ৰেটত মোৰ সময়ৰ মাটিত তেওঁ ৰিকুৱেষ্ট কৰিছে দিলাৰ তুমি যাব নালাগে আমি তেওঁৰ কথাটো শুনিছোঁ কিন্তু তেওঁৰ মাজিষ্ট্ৰেট কৈছে হোৱাই ইউ এণ্টাৰ দেট গ' বেক ইটছ আৱাৰ হে জিতে ভি এস পি কলাশিপ ইজ হিয়ার ডি সি হাইলাকান্দি এস পি হাইলাকান্দি দে আর অল হিয়ার অ্যালং উইথ মি উইথ আই বি পিপল উই হ্যাভ স্টাডিড উই হ্যাভ সার্ভেড দি এরিয়াজ উই হ্যাভ ক্যালকুলেটেড দি ড্যামেজ উই হ্যাভ টক টু দ্য পিপল সো নাও থিংস উইল বি সেটল গ্রেজুয়ালি ओके सर ये अभी जितने लोग घर वापस चला गया है बाहर अभी ये लोग अंदर आ सकते हैं अपना अपना घर में वो डीसी साहब ने कह दिया है कि जिसका घर बचा हुआ है वी विल कम दे विल कम बैक टू देयर ओन फैमिलीज ओन हाउस होल्ड जिसका जला है वन दोज व्हिच आर बर्न डाउन ये लोग रिलीफ कैंप का व्यवस्था किया जाएगा तो जिस लोगों का घर जलाया गया मिजोरम की तरफ से जो लोग आके जलाए उनके क्या व्यवस्था लिया जाए वो दैट वी हैव टेकन अप केसेस इधर भी लोग पिटे हैं दोनों तरफ हुआ है दे हैव आल्सो टेकन अप केसेस बोथ द स्टेट पुलिस फोर्स विल इन्वेस्टिगेट इनटू द केसेस उसके बाद ही वो तो एक दिन का बात नहीं है हर तीन महीने में ऐसा होता है ये आप डोंट रेफर बैक टू हिस्ट्री आई एम नॉट हियर टू रिपीट हिस्ट्री सर इतिया माने ठीक है सीधा सीधा आज का बात बताइए आई विल से तो मिजोरम आरोप की इतिया माने अहोमर जगत আছে কত আছে অহোমৰ জগত তো মই অহোম আৰক্ষীৰ হৈ মই তো হুমাই আহিলো বহুত তো এটো কিবা বাধা আছে নেকি মই যদি হাৰিয়ানা যাওঁ আই ক্যান ই ক্যান উদয়ত আই এল পি আপা হুমাব না পাৰে স্যার কোট আই এল পি লাগে মিজোৰামত সিভিলিয়ান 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 এটো তেওঁলোকৰ ষ্টেট শিডিউলত আছে ইন এয়ারলাইন পারমিট এটু আরো বহুত স্টেটত আছে অরুণাচলত আছে আই থিঙ্ক নাগাল্যান্ড অলসো হেজ সেইটো সেইবিলাক ইস্যু মিছামিছি টানি নানিব থ্যাংক ইউ